কোনো এক বসন্তের প্রভাতে তুমি হেঁটে যাচ্ছ। মৃদু বাতাসে তোমার চুলগুলি হালকা উঠছে, পায়ের নূপুর হাতের ছড়িগুলো ছন্দ তুলে। প্রকৃতি তোমার পদচারণায় পুষ্পশিটায়। আমি তুমি দুজন হঠাৎ মুখোমুখি থেমে যাই। তোমার মুখে প্রস্ফুটিত গোলাপের হাসি, সবিস্ময় অবলোক থাকিয়াছে তোমার মায়া চোখে। সেকেন্ডের কাঁটা ঘুরে তখন মিনিটে পৌঁছবে, তোমাতে মগ্ন হওয়ার ধ্যান যখন ভেঙে দেবে তখনও বলা হবে না তোমায় ভালোবাসি। সামনে তোমার পরীক্ষা, তুমি খুব পড়ছ। গত 2 দিন যাবৎ তোমাকে আর দেখি না, ছটফট হৃদয় নিয়ে হঠাৎ ছুটে যাব জানালা দিয়ে, অস্পষ্ট তোমাকে দেখার ব্যর্থ প্রচেষ্টা করব। টেবিলে পূর্ণাঙ্গ আলো পেতে তুমি সবকটি জানালায় ঘুরে দেবে। বাইরে চোখ যেতে আমাকে দেখে অবাক হয়ে তুমি তৎক্ষণাৎ বাইরে ছুটে আসবে, আমাকে জানতে চাইবে কোনো খবর নিয়ে এসেছি কিনা। আমি কাজের বাহানা দিয়ে বলবো ওদিকে এমনিই যাওয়া, তবু তখনও বলা হবে না তোমায় ভালোবাসি। একদিন হঠাৎ চারপাশ আঁধার হয়ে যাবে, প্রবলভাবে বাতাস বইবে, গাছপালা ভেঙে পড়বে, একটু পরই ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস একসাথে আঘাত হানবে, তলিয়ে যাবে এই উপকূল। শত বছরের অব্যক্ত কথাটি বলে দিতে প্রাণ হাতে দৌড় দেব, দরজায় সশব্দে খড়া নেড়ে উচ্চস্বরে ডাক দেব, তুমি হুট করে দরজা খুলবে, অনতিবিলম্বে তোমায় জড়িয়ে ধরে বলবো ভালোবাসি, বড্ড ভালোবাসি তোমায়। তখন তুমিও কি ভালোবাসি বলবে?